করে। দ্বিতীয় হচ্ছে এমন দান অথবা সদাকা যেগুলো তার মৃত্যুর পরেও চলতে থাকে এবং সেগুলোর পুরস্কার তার কাছে পৌঁছে যায়। আর তৃতীয় হচ্ছে এমন জ্ঞান যেটা দিয়ে তার মৃত্যুর পর মানুষ উপকৃত হয়, সেটার পুরস্কারও আল্লাহ তাআলা তার কাছে পৌঁছিয়ে দেন। আল্লাহ তাআলা আমাদেরকে এগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। থ্যাংক ইউ ফর লিসেনিং। আসসালামু আলাইকুম। থ্যাংক ইউ ভেরি মাচ ফয়সাল বিন আবুল কাশিম। লেডিস এন্ড জেন্টলম্যান, ইটস এ হিস্ট্রি অফ সাকসেস অ্যান্ড ইটস এ সেলিব্রেশন ফর আপহোল্ডিং দ্য কান্ট্রি অ্যান্ড সাকসেসেস অ্যারাউন্ড আহসানিয়া মিশন। আমাদের বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বয়োজ্যেষ্ঠ, আমাদের সকলের মুরব্বী এবং তাকে সবচেয়ে আমরা ইয়াং হিসেবেও জানি, প্রফেসর রফিকুল ইসলাম। অনুষ্ঠানের শুরুতে আমাদের বিশ্ববিদ্যালয়ের এই মুরব্বী আপনাকে উইশ করবে। লেটস এন্ড জেন্টলম্যান, লেটস ওয়েলকাম প্রফেসর রফিকুল ইসলাম। হি ইজ দ্য ডিন অফ ফ্যাকাল্টি অফ বিজনেস অ্যান্ড ইকোনমিক্স। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো, আমার পরম সৌভাগ্য যে আমি আজকে এরকম একজন মহান ব্যক্তিত্বকে আমাদের এই অনুষ্ঠানে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবার জন্যে। ওনার সম্পর্কে আরও বলা হবে, আপনারা জানবেন। তো সংক্ষেপে আমি বলছি ওনার কিছু ইনফরমেশন। কাজী রফিকুল আলম ডেডিকেটেড হিজ লাইফ টু প্রমোটিং কোয়ালিটি অ্যাডাল্ট অ্যান্ড কন্টিনিউ এডুকেশন থ্রু এনহ্যান্সিং ফ্যাসিলিটেটার্স, টিচার্স অ্যান্ড লার্নার্স কেপেবিলিটিস। আন্নার আলম'স ভিশনারি লিডারশিপ, the Dhaka Ahsania mission has grown to be a multidimensional initiative running 104 projects and institutions. The mission has been recognized for its services to the society and won many national and international prizes and awards. Through Alam's leadership, DAIM launched an innovative model for community resource centers, Gono Kendras, which have not only created a platform for the planning and delivery of adult and continuing education, but also proved an effective space for networking within the community to better harness other development services. To cut short, I say Mr. Alam has moderated more than 79 international workshops worldwide, acted as an international resource person for UNESCO, the Islamic Educational, Scientific and Cultural Organization, UNESCO, ISCESCO, Asia Pacific Cultural Center for UNESCO, ACCU, Asia South Pacific Association for Basic and Adult Education, and for promoting EFA, with decades and active involvement with UNESCO. Alam chaired many workshops, meetings, seminars and conferences at national and regional and international levels, where he promoted the right to value of youth and education. He was also an executive council member of ASBPAE for 2000 to 2008. Alam is currently chairperson of the Campaign for Popular Education, CAMPE, an alliance of 1,300 NGOs working in the fields of literacy and education, and serves as president of the Bangladesh Literacy Association, affiliated with International Literacy Association. I have omitted some of the information. He is great. He is our pride for Bangladesh, and I think and for the world as a whole. It is hard to find such a
magnanimous and big personality who dedicated his life for the people, for his people, for education, learning, training, and every sphere. I wish him a long life, still longer life, and Allah may bless him. And with his blessings, we also like to be blessed. Thank you very much. Thank you. Thank you very much, Professor Rafiqul Islam. Thank you very much. Our Honorable Vice Chancellor of the University already arrived. And thank you, sir, for joining us timely. Ladies and gentlemen, all of our professors, faculty members, students, the management of the university is highly honored by today's program. And you'll be happy to know that this program is now live through our campus TV. You can log in www.campustv.ac. You can send the link to your friends, family members, so that they can watch the video. And I think it is linked already with Ahsania Mission website. And you'll be happy to know that this program normally used to see by more than 25,000 viewers at a time, but sometime it goes up. And I'm sure this is a joint program, so we'll be expecting more audience, and audience already interacting through Facebook Live and on live, because when it is on live, people can actually see and people can give their feedback. So we are getting tremendous feedback already. People are working from there. So this is not a program just within the auditorium with few hundred, but it is few thousand people are watching this program. And this is time to have wish from our Honorable Emeritus Professor. Yes, sir. And because this is a program, it is already achieved. So we are here to celebrate. So we'll be happy to listen few words from you in this celebration. Professor Luthfur Rahman, he is our Emeritus Professor now, and he was the last Vice Chancellor of this university. Professor Luthfur Rahman, please, sir. Thank you, Ms. Anwar Rahman. I am delighted today to be present in this occasion to congratulate our great leader, Mr. Kazi Rafiqul Alam. You have heard his achievements. I cannot finish it just by words, but throughout my whole life, I have observed his activities. So I know he was a great leader when I was young. During that time, I visited your office, sir. I remember at least two or three times. You are not supposed to remember those days. For me, I remember, but you were that time a leader, and so I had the opportunity to talk to you, meet you. And during my lifetime, I have learned a lot about this mission. And in the last, I think, about 20 years, it has expanded tremendously, especially in the field of academic activities. The best one is to remember, I think you know better, is visibility, considering is Ahsania University. That's a great success. And we have, as a teacher of a university, we are very closely connected with this university and its academics, its activities, and we know the success made by our dear friend and leader and pride of this nation, Mr. Alam. So
I am very brief to say this. We wish more contributions from you, and we wish a very happy and peaceful life and long life for you, sir, Mr. Alam. With these few words, I conclude my words. Thank you. Thank you. Thank you, Honorable Emeritus Professor of this university. Ladies and gentlemen, let me welcome our Honorable Treasurer of the university to wish today's celebrity. Sir, this is your time to celebrate. সম্মানিত উপস্থিতি, আমরা একটা প্রয়োজনে গাজীপুরে ছিলাম। আমাদের মাননীয় চেয়ারম্যান মহোদয়, ভাইস চ্যান্সেলর মহোদয় সহ আমরা গাজীপুরে ছিলাম, এই জন্য আমাদের আসতে একটু দেরি হয়। আমরা আসলে আন্তরিকভাবে দুঃখিত। যাকে নিয়ে আজকে সম্বোধনা, যাকে আমরা সম্মাননা দিচ্ছি, উনি কাজী রফিকুল আলম। উনি প্রথিতযশা ব্যাংকার ছিলেন, আমরা ওনাকে শ্রদ্ধা করতাম। আমার ব্যাংকিং জীবন কেটেছে 30 বছর, স্যারও অনেক বছর ব্যাংকে কাজ করে তারপরে দেশ বিনির্মাণে যে ভূমিকা রাখছেন, এটা আজ অস্বীকার করার কোনো জো নাই। পৃথিবী তাকে স্বীকৃতি দিয়েছে বয়স্ক শিক্ষার ক্ষেত্রে, পৃথিবী তাকে স্বীকৃতি দিয়েছে শিক্ষা, চিকিৎসা, মানবিকতার গুণে গুণান্বিত। আমি যতদূর জানি, যতদিন দেখা হয়েছে স্যার, আমি ভাই আজকে রোজা, সম্ভবত উনি প্রতিদিন রোজা রাখেন, প্রতিদিন। আগে সোমবারে রোজা রাখতেন, এখন প্রতিদিন রোজা রাখেন। তাকে যদি শ্রদ্ধা আমরা জানাই, তাহলে অন্তর থেকে জানাব পৃথিবী তাকে সম্মাননা দিয়েছে। আজ ড্যাফোডিল বিশ্ববিদ্যালয় স্যারকে সম্মাননা দিল। ওনার কর্মকাণ্ডই আজকে দেশ থেকে দেশান্তরে বাংলাদেশকে সমৃদ্ধ করেছে। উনি ভাবেন, উনি চিন্তা করেন। আর ওনার সবথেকে বড় গুণ, যে মানুষটি ওনার সাথে দেখা করেছেন, কথা বলেছেন, উনি হাসি মুখে তাকে বরণ করেছেন, কোনোদিন না বলেননি, কোনো কাজেই নয়। আহসানিয়া মিশন থেকে শুরু করে আহসানিয়া বিশ্ববিদ্যালয়, আহসানিয়া ক্যান্সার হসপিটাল থেকে শুরু করে যা কিছু আছে, সবই তার অনবদ্য চিন্তার ফসল। তাকে আমরা কী দিয়ে বরণ করব জানি না। রাজু, আমাদের অন্তর থেকে যদি দোয়া করি যে এই মানুষটি চিরদিন বেঁচে থাকুক, তাহলে এই দেশের অনেক কল্যাণ হবে, অনেক ভালো হবে, জাতি বিনির্মাণে আরও আমরা এগিয়ে যেতে পারব। সময় সংক্ষিপ্ত, স্যার সম্বন্ধে অনেক বলার ছিল, আমরাও খুব টায়ার্ড। স্যারকে দোয়া করি, স্যার যেন আমাদের বিশ্ববিদ্যালয়ের জন্য দোয়া করেন। এই বিশ্ববিদ্যালয় ওনাকে মনে প্রাণে স্মরণ করে সবসময়, ওনার আদর্শকে ফলো করে। ওনারও তো বিশ্ববিদ্যালয় আছে, তাই আমরা আল্লাহর কাছে ওনার সুস্বাস্থ্য কামনা করি। উনি দীর্ঘজীবী হন, আর আমাদের বিশ্ববিদ্যালয়ের জন্য উনি মনে প্রাণে দোয়া করেন। ধন্যবাদ। অনেক ধন্যবাদ মাননীয় ট্রেজারার, ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। এখন আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত উপ উপাচার্য মহোদয়কে আমাদের আজকের মূল
ব্যক্তি যিনি শুধু জীবনেই বেঁচে থাকবেন না, আমরা আশা করি মৃত্যুর পরও বেঁচে থাকবেন, তার কর্ম তাকে সারা জীবনই বাঁচিয়ে রাখবে, যেভাবে ট্রেজারার স্যার বলেছেন। স্যার জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অনুষ্ঠানের মধ্যমণি এবং সম্বর্ধিত অতিথি জনাব কাজী রফিকুল আলম সুধীজন এবং আমার সহকর্মীবৃন্দ এবং আমার প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আসলে কাজী রফিকুল আলম সাহেবের সঙ্গে আমার দেখা, প্রথম দেখা আমি যখন জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিন ছিলাম, তখন ওনার একটা প্রতিষ্ঠান জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত হওয়ার জন্য আমি ইন্সপেকশনে এসেছিলাম, তখনই ওনার সঙ্গে আমার পরিচয়। এরপর অনেক কথাবার্তা হলো, তারপরে ওনার যে আহসানিয়া মিশন, সেই মিশনেরও আমার ভগ্নপতি ব্রিগেডিয়ার ফজলুর রহিম, উনি ওনার সহকর্মী, ওনার কাছ থেকে আমি অনেক তথ্য জানতে পেরেছি। তো আমার তথ্য জানার কথা বড় নয়, জানার কাজী রফিকুল আলমকে চেনে না এমন লোক বাংলাদেশে নেই এক কথা বলতে গেলে। এবং ওনার যে কর্মকাণ্ড, আমরা সাধারণত যারা গুণীজন, যারা সৎ মানুষ, তাদেরকে খুব একটা মূল্যায়ন করি না, আমাদের সমাজটা এরকম হয়ে গেছে আর কি বলতে গেলে। কিন্তু আমার মনে হয় আজকে এই গুণী ব্যক্তিকে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি যে বরণ করতে পেরে আমার মনে হয় ওনার চেয়ে ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের পরিবার বেশি আনন্দিত এবং ধন্য হয়েছে। সাথে সাথে আমি কাজী রফিকুল আলমের যে একটু আগে আমার ট্রেজারার সাহেব অনেক ওনার সম্বন্ধে কিছু কিছু বক্তব্য পেশ করেছেন, আমি আর ওটাকে বলতে চাই না, কারণ আমি এক শব্দে বললাম যে শিক্ষাক্ষেত্রে হোক বা অন্য যে কোনো কর্মকাণ্ডে হোক, বাংলাদেশের লোক যেভাবে উপকৃত হয়েছে সেটা বলাই বাহুল্য। সর্বশেষ ইউনেস্কো কর্তৃক উনি যে পুরস্কারটি পেয়েছেন সেটা হচ্ছে হল অফ ফেম অফ অ্যাওয়ার্ড, এটা তো পৃথিবীর স্বীকৃতি। সুতরাং বাংলাদেশ তাকে দিল কি না দিল ইট ডাজন্ট ম্যাটার, ম্যাটার হচ্ছে পৃথিবী তাকে বরণ করে নিয়েছে, পৃথিবী তাকে সম্বর্ধনা দিয়েছে, পৃথিবী তাকে মূল্যায়ন করেছে, এর চেয়ে আর কী হতে পারে। তো সুতরাং ওনার সম্বন্ধে বলতে গেলে একদিন একটা তো শেষ হবে না, প্রচুর অ্যাচিভমেন্ট ওনার আছে প্রতিটি ক্ষেত্রে, কোন ক্ষেত্রে নেই সব ক্ষেত্রে আছে। তো এরকম একটা গুণীজনকে আমরা আমাদের মাঝে পেয়ে আমরা ড্যাফোডিল পরিবার সত্যিই আনন্দিত, আমরা নিজেরা আনন্দিত, এবং আমরা ওনার দীর্ঘজীবন কামনা করছি। আল্লাহ যেন ওনাকে সুস্থ শরীরে রাখেন এবং ওনার কর্মকাণ্ড যেন কিয়ামত পর্যন্ত বলবৎ থেকে, এই আশা ব্যক্ত করে ওনার সুস্বাস্থ্য কামনা করে আমি আর বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে, অনেক ধন্যবাদ বিশ্ববিদ্যালয়ের সম্মানিত উপ উপাচার্য। এই মুহূর্তে একটি কথা আমার বলতে ইচ্ছা করছে, আমি কিছুদিন সরকারি চাকরি করেছিলাম, সেই সুবাদে উপানুষ্ঠানিক শিক্ষা অধিদপ্তরে একসময় আমি ডেপুটেশনে কিছুদিন কাজ করেছি। ওই সময় আমার মনে আছে আহসানিয়া মিশনকে মিশনের প্রোগ্রামের সাথে যুক্ত ছিল এবং একটি অঙ্কের টাকা আহসানিয়া মিশন ফেরত দিয়েছিল। ওই সময় একটা প্র্যাকটিস ছিল যে নর্মালি লোকজন ভাউচার টাউচার মিলিয়ে টাকা এনজিওর কাছে যাওয়ার পরে আবার ফেরত আসে, এই উদাহরণ একমাত্র ছিল আহসানিয়া মিশনের। সেটা আমাদেরকে অনেক উদ্বুদ্ধ করেছিল এবং আমার মনে পড়ছে তখন আমাদের সচিব ছিলেন ডক্টর সাদাত হুসেইন, যিনি পরবর্তীতে আমাদের পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যানও ছিলেন, এবং স্যার এটা আমাদের সবাইকে ডেকে বলেছিলেন, যে স্যার একটু সুন্দর করেই বলেছিলেন, মিয়ারা বলতেন, তো বলে মিয়ারা দেখো তোমরা এনজিও সিলেকশনের সময় এগুলো খেয়াল রাখবে। সো থ্যাংক ইউ ভেরি মাচ, এবং এটা আমার জন্য একটা খুব বড় ইন্সপিরেশন যে ওই সময় আমি কিছুটা হলেও যুক্ত থাকতে পেরেছিলাম আহসানিয়া মিশনের সাথে। এই মুহূর্তে আমি অনুরোধ করছি, আমরা আসলে নানাভাবেই জেনেছি কিন্তু আমরা আরেকটু স্ট্রাকচার ওয়েতে, বিশেষ করে আমাদের অনেক সম্মানিত শিক্ষকরা এখানে আছেন, কিছু শিক্ষার্থীও আছে, তাদের সবার জন্যেই আমি মনে করি এই মুহূর্তে মিস্টার কাজী আলী রেজা, ডিরেক্টর কমিউনিকেশন অ্যান্ড পাবলিক রিলেশন ঢাকা আহসানিয়া মিশন, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনার মাধ্যমে আমরা আমাদের সমস্ত ইনফরমেশনটাকে আরেকটু আর্টিকুলেট করতে চাই। লেডিস এন্ড জেন্টলম্যান, লেটস ওয়েলকাম কাজী আলী রেজা। অনারেবল চিফ গেস্ট
এবং আপনারা যারা অতিথিরা বসে আছেন, ভেরি ডিস্টিংগুইশড অডিয়েন্স আবার দেয়ার, আপনারা এতক্ষণ আমাদের চিফ গেস্টের কর্মজীবন সম্পর্কে অনেকটা শুনেছেন। আমি আই উইল টেক এ ডিফারেন্ট পাথ নাও। আই ওয়ান্ট টু স্পিক অ্যাবাউট হিজ আর্লি এজ অ্যান্ড দেন হাউ ডিড হি কাম টু দিস পয়েন্ট। কাজী রফিকুল আলম জন্ম যশোরের খড়কিতে 1948 সালে। তার শিক্ষা জীবনের হাতেখড়ি যশোরের খড়কি প্রাথমিক বিদ্যালয়ে। মাধ্যমিকে ঢাকায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া শেষে তিনি ফিরে যান যশোরে এবং 1964 সালে যশোর জেলা স্কুল থেকে মাধ্যমিক পরীক্ষায় কৃতিত্বের সাথে উত্তীর্ণ হন। উচ্চ মাধ্যমিক পাশ করেন 1966 খুলনা বিএল কলেজ থেকে। 1969 সালে এমএম কলেজ যশোর থেকে তিনি ডিগ্রি পাশ করেন। কর্মজীবনের অংশ হিসাবে 1972 সালে ঢাকার সেন্ট্রাল ল কলেজ থেকে লাভ করেন এলএলবি ডিগ্রি। ব্রিটিশ কাউন্সিলের বৃত্তি নিয়ে ইংল্যান্ড থেকে এমএ ডিগ্রি লাভ করেন 1982 সালে। সাদামাটা জীবনের অধিকারী সুদর্শন কাজী রফিকুল আলম খুব ছোটবেলা থেকেই ছিলেন সত্যবাদী, চরিত্রবান, বন্ধুবাৎসল, স্বেচ্ছাসেবী ও পরোপকারী। নিজের টিফিনের পয়সা বাঁচিয়ে তিনি আত্মপীড়িতের সেবা করতেন তখন থেকেই। প্রাতিষ্ঠানিক শিক্ষার বাইরে জ্ঞান অন্বেষণে তিনি প্রচণ্ড আগ্রহী ছিলেন এবং এখনও আছেন। হাতের কাছে পড়ার মতো কিছু পেলে তিনি তা খুব মনোযোগ সহকারে পড়তেন এবং এখনও পড়েন। লক্ষ্য ঠিক রেখে পরিশ্রম করা গেলে সাফল্য লাভ সুনিশ্চিত, এ কথাটি উনি মনে প্রাণে দৃঢ়ভাবে বিশ্বাস করেন। আধ্যাত্মবাদ শিক্ষা খান বাহাদুর আহসানউল্লাহর সান্নিধ্যে আসা। কাজী রফিকুল আলম আধ্যাত্মপুরুষ, সুফি সাধক, বিশিষ্ট শিক্ষাবিদ খান বাহাদুর আহসানউল্লাহ রহমতুল্লাহ আলাইয়ের সংস্পর্শে আসেন যখন তিনি মাত্র অষ্টম শ্রেণীর ছাত্র। তারপর থেকে জীবনে ধীরে ধীরে পরিবর্তন ঘটতে থাকে। তিনি ধর্মচর্চা ও আত্মমানবতার সেবায় নিজকে সম্পৃক্ত করতে শুরু করেন। এই পরিবর্তন তার জীবনে সুদূর প্রসারী প্রভাব ফেলে। স্রষ্টার ইবাদত এবং সৃষ্টির সেবা। কাজী রফিকুল আলম সৃষ্টির সেবা মহান ব্রতকে নিয়ে তিনি জীবনে এগিয়ে চলার উদ্যোগ গ্রহণ করেন, যা ছিল খান বাহাদুর আহসানউল্লাহ রহমতুল্লাহ রায়ের মিশন প্রতিষ্ঠার মূল মন্ত্র। যদিও কাজী রফিকুল আলম তার পিত্রালয়ে যশোরে বসবাস করতেন, কিন্তু আধ্যাত্মিকতার আকর্ষণে তিনি ছুটে যেতেন সাতক্ষীরার নলতায় হযরত খান বাহাদুর আহসানউল্লাহর পবিত্র সান্নিধ্যে। যশোর মাইকেল মধুসূদন কলেজে পড়ার সময় 1967 সালে তিনি অন্যান্যদের সহযোগিতায় যশোর আহসানিয়া মিশন প্রতিষ্ঠা করেন। ঢাকা আহসানিয়া মিশনের সাথে তার সম্পৃক্ততা। 1969 সালে তিনি ঢাকা আহসানিয়া মিশনের সঙ্গে যুক্ত হন। তার কর্মস্পৃহা দেখে 1970 সালে তার উপর অর্পিত হয় মিশনের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেলের দায়িত্ব। সে সময় ঢাকা আহসানিয়া মিশনের সাপ্তাহিক মিলাদ ছাড়া ছোটোখাটো আর দু একটি অনুষ্ঠান হতো। 1976 সালে কাজী রফিকুল আলমের উপর ঢাকা আহসানিয়া মিশনের অবৈতনিক সাধারণ সম্পাদকের দায়িত্ব পড়ে এবং এখান থেকেই শুরু হয় তার ঢাকা আহসানিয়া মিশনের সাথে পথচলা। কর্মজীবনের শুরু ইউনিভার্সিটি গ্র্যান্টস কমিশনে। কাজী রফিকুল আলমের কর্মযাত্রা শুরু হয় বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চাকরি দিয়ে 1974 সালে। অফিস শেষে চলে আসতেন ঢাকা আহসানিয়া মিশনে। তার কর্মনিষ্ঠা ও দক্ষতা দেখে তাকে কর্মজীবনের সাফল্য এনে দেয়। 1976 সালে তিনি ইউজেসির পরিচালনা ও উন্নয়ন বিভাগের উপপরিচালকের হিসাবে পদোন্নতি পান। 1980 সালে পরিচালকের দায়িত্বভার গ্রহণ করেন। ইতিমধ্যে উচ্চতর শিক্ষা ও প্রশিক্ষণের জন্য বিলেত ভ্রমণ করেন। সেখান থেকে 1982 সালে শিক্ষাজীবন সমাপ্ত করে আবার ফিরে এসে যোগ দেন ইউনিভার্সিটি গ্র্যান্টস কমিশনে। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের 8টা-2টো অফিস শেষে স্ত্রী সন্তানদের কাছে ফিরে না যেয়ে তিনি সরাসরি চলে যেতেন ঢাকা আহসানিয়া মিশন অফিসে।
পরিবার পরিজনের সুখ সুবিধার কথা না ভেবে তিনি শুরু করেন দারিদ্রপীড়িত জনগণের সেবা প্রদান। স্বেচ্ছাসেবার প্রতি তার অসীম আগ্রহ তাকে অফিসের কাজ থেকে সরিয়ে নিয়ে যায়। তারপর 1986 সালে তিনি স্বেচ্ছা অবসরের জন্য বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চেয়ারম্যানের কাছে পদত্যাগ পত্র পেশ করেন। এখানে উল্লেখযোগ্য, ওনার পদত্যাগ পত্রটি আমি আমার সৌভাগ্য হয়েছিল দেখার, সেখান থেকে আমি দু একটি লাইন আপনাদের স্মরণে প্রকাশ করছি। তিনি তার পদত্যাগ পত্রে বলেন, কোট, সমাজকল্যাণমূলক কাজের সাথে স্বেচ্ছাসেবী ভিত্তিক বেশ কিছুদিন যুক্ত থাকার পর আমি এখন লক্ষ্য করছি যে বাংলাদেশের অবহেলিত বৃহত্তর জনগোষ্ঠীর পক্ষে কাজ করার অথবা তাদের পক্ষে কথা বলার লোকের খুবই অভাব। বর্তমানে দেশের জনসংখ্যার 85% গ্রামে বাস করে এবং তাদের অধিকাংশই অশিক্ষিত এবং এদের অন্ন বস্ত্র বা চিকিৎসার কোনো সুবন্দোবস্ত নেই। এদের মধ্যে উল্লেখযোগ্য অংশের কোনো ভূমি নেই, ফলে তারা শহরের বস্তিতে অথবা সরকারের পতিত জমিতে মানবেতর জীবনযাপন করছেন। বাংলাদেশের বর্তমান সামাজিক পরিস্থিতিতে দুস্থ জনগণের সংখ্যা প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে, গরিব আরও গরিব হচ্ছে। উচ্চহারে জনসংখ্যা বৃদ্ধির কারণে দেশের পরিস্থিতি মারাত্মক আকার ধারণ করছে। যাদের গ্রামের সাথে যোগাযোগ আছে তারা এই অবস্থা সম্যকভাবে উপলব্ধি করতে পারবেন। পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নেওয়ার আগে সচেতন শিক্ষিত জনগোষ্ঠীকে এদিকে এগিয়ে আসা প্রয়োজন বলে আমি মনে করি। দুস্থ জনগণের সামাজিক ও আর্থিক অবস্থার উন্নয়ন এবং তাদের শিক্ষার জন্য সুসংগঠিতভাবে কিছু একটা করা দরকার, এটা আমি বেশ কিছুজন যাবত উপলব্ধি করছি। সচেতন নাগরিক হিসাবে আমার নিজের কিছু করার ক্ষমতা থাকা সত্ত্বেও আমি এদিকে এগিয়ে আসছি না, সেজন্য বিবেকের কাছে বারংবার দংশিত হচ্ছি। আমার মনে হচ্ছে আমি যদি কিছু না করি তবে আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবেন না, আনকোট। মানবতাবাদের প্রতি কী অসীম দরদ ও সহানুভূতি থাকলে এবং মহান সৃষ্টিকর্তার প্রতি কী অপরিসীম বিশ্বাস থাকলে এমন বক্তব্য দিয়ে একজন তার চাকুরি জীবনের ইতি টানতে পারেন। ঢাকা আসানিয়া মিশনে সার্বক্ষণিক যে ঢাকা আসানিয়া মিশন আজ বাংলাদেশের বৃহত্তম উন্নয়ন সংস্থাগুলির মধ্যে অন্যতম, তার নির্বাহী পরিচালকের দায়িত্ব নেন কাজী রফিকুল আলম 1988 সালে। এখানে তিনি খুঁজে পান তার আত্মার অস্তিত্ব। তার পূর্ণ সময় অতিবাহিত হতে লাগলো মিশনের কর্মকাণ্ডকে ঘিরে। তার মেধা, শ্রম ও ত্যাগে মিশনে লাগলো দ্রুত উন্নয়নের ছোঁয়া। বস্তুবাদ আর আধ্যাত্মবাদের দ্বন্দ্বে তিনি খান বাহাদুর আহসানউল্লাহর প্রদর্শিত আধ্যাত্মবাদকেই পাথেয় করে নিলেন। তখন ঢাকা আসানিয়া মিশনের কোনো অফিস ঘর ছিল না। মাসিক ভিত্তিতে এক একদিন এক একজনের বাড়িতে বৈঠকের আয়োজন করা হতো। 1976-77 সালে জন্য সালে ওনাকে সাধারণ সম্পাদকের দায়িত্ব দেয়া হয়। বাংলাদেশের নিরক্ষরতা দূরীকরণের লক্ষ্যে 900 স্কুল খোলার উদ্যোগ গ্রহণ করেন তিনি এবং একটি প্রশিক্ষণ কেন্দ্র ইনস্টিটিউট অফ লিটারেসি অ্যান্ড অ্যাডাল্ট এডুকেশন চালু করেন। তারপর থেকে শিক্ষাক্ষেত্রে ঢাকা আসানিয়া মিশনের যে অবদান ও অর্জন, তার পেছনে কেন্দ্রীয় ভূমিকায় ছিলেন কাজী রফিকুল আলম। মিশনের অর্জন, দারিদ্র বিমোচনের শিক্ষার গুরুত্ব অনুধাবন করে তার নেতৃত্বে ঢাকা আসানিয়া মিশন একের পর একটি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলতে শুরু করে, যেগুলি আজ বাংলাদেশের পথিকৃৎ হিসেবে স্বীকৃতি পেয়েছে। বিশ্ববিদ্যালয়ের সেশন জট, উচ্চশিক্ষা লাভের জন্য বিদেশে পাড়ি দেওয়া ইত্যাদি সমস্যা মোকাবেলা করার প্রয়াস হিসেবে তিনি 1994 সালে প্রতিষ্ঠা করেন আহসানউল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যা বাংলাদেশের বেসরকারি প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলির মধ্যে প্রথম এবং শিক্ষার গুণগত মানে এক নম্বরে অবস্থান করছে। কাজী রফিকুল আলম এই বিশ্ববিদ্যালয়ের ট্রাস্টি বোর্ডের বর্তমান চেয়ারপারসন। গণশিক্ষা উপকরণ তৈরি এবং দেশব্যাপী এগুলোর সর্বজনীন ব্যবহার নিশ্চিতকরণের মাধ্যমে তিনি ঢাকা আসানিয়া মিশনকে প্রথম সারির প্রতিষ্ঠানে রূপদান করেছেন। শিক্ষক প্রশিক্ষণের গুরুত্ব অনুধাবন করে তিনি 1992 সালে প্রতিষ্ঠা করেন খান বাহাদুর আহসানউল্লাহ টিচার্স ট্রেনিং কলেজ, যা বাংলাদেশের বেসরকারি প্রশিক্ষণ কেন্দ্রগুলির মধ্যে সর্বপ্রথম। মানুষের টাকায় মানুষের জন্য প্রতিষ্ঠা করেন আসানিয়া ক্যান্সার ও জেনারেল হসপিটাল, যা উত্তরায় অবস্থিত। এছাড়াও আসানিয়া মিশনে রয়েছে নানা ধরনের কার্যক্রম,
প্রায় 72টি প্রজেক্ট এবং 29টি প্রতিষ্ঠান এখন আহসানিয়া মিশনের পরিবারভুক্ত। কাজী রফিকুল আলমের নেতৃত্বে ঢাকা আহসানিয়া মিশন জাতীয় আন্তর্জাতিক অঙ্গনে তার অবস্থান সুদৃঢ় করেছে। এ পর্যন্ত প্রায় 22টি জাতীয় এবং 13টি আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত হয়েছে ঢাকা আহসানিয়া মিশন কাজী রফিকুল আলমের নেতৃত্বে। এগুলির মধ্যে বাংলাদেশের স্বাধীনতা পুরস্কারও অন্তর্ভুক্ত। এ ছিল কাজী রফিকুল আলমের শৈশব কৈশোর এবং বর্তমান জীবনের একটি খণ্ডচিত্র। আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ আমার এই কথাগুলি শোনার জন্য। ধন্যবাদ। ধন্যবাদ কাজী আজী আলী রেজা ভাইকে আমাদেরকে তথ্য সমৃদ্ধ অনুষ্ঠানের মধ্যে ফিরিয়ে আনবার জন্যে। আমরা আবেগের সাথে যুক্তি এবং কর্মের যে মিলন সেটা দেখতে পেলাম রেজা ভাই আপনার উপস্থাপনায়। থ্যাংক ইউ ভেরি মাচ। এই মুহূর্তে আমি জানি আমাদের সবারই শুনতে ইচ্ছা করছে আপনার কথা, কাজী রফিকুল আলম, আজকের তারকা সেলিব্রিটি। সো আপনি বসে বলতে পারেন, দাঁড়িয়ে বলতে পারেন, আপনার যেভাবে ইচ্ছা। এখানে এসে বলতে চান? আমরা সবাই দাঁড়িয়ে আপনাকে সম্মান জানাচ্ছি, সেলিব্রেট করছি যে আপনি এখানে এসে আমাদেরকে কথা বলবেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সদ্য সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। সর্বপ্রথমে আমি আজকের এই সুন্দর আয়োজনের জন্য দেবটির পরিবারের সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, বিশেষ করে দেখা গ্রুপের চেয়ারম্যান পার্সন ডক্টর সবুর খান, সদ্য উপাচার্য প্রফেসর ইউসুফ মাহবুবুল ইসলাম উপাচার্য এবং সম্মানিত শিক্ষক মণ্ডলী, ছাত্রবৃন্দ এবং সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। সকলের কাছে প্রাণডলার শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাকে আজ আপনাদের সম্মান প্রদর্শন করেছেন তাতে আমি গভীরভাবে আপ্লুত, নিজেকে আমি ধন্য মনে করছি। এই সম্মান আমাকে আমার বিগত জীবনের কথা মনে করিয়ে দিচ্ছে। মহাবুবর দয়া আর গভীর আত্মবিশ্বাস ও একাগ্রতা নিয়ে আমি ঢাকা আহসানিয়া মিশনের দায়িত্বভার গ্রহণ করি। আমার কাছে তখন মিশনের কাজ ছাড়া অন্য কোনো কাজই প্রাধান্য পেত না। আল্লাহর অশেষ রহমতে আর জনগণ আমার সহকর্মীদের অশেষ ধৈর্য ও একাগ্রতায় মিশন আজ এই জায়গায় পৌঁছেছে, যার ফল আজ সমাজের বিভিন্ন অবহেলিত জনগণ ভোগ করছে। আমার কাছে মিশনের গুরুত্ব যে কত বেশি তা আপনারা এই প্রেজেন্টেশন যে ডক্টর রাজি আলী রেজা সাহেব দিলেন শুনেছেন। আমি বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের পরিচালক পদ থেকে ইস্তফা দিয়ে 1986 সালে সংস্থার ইবাদত ও শিষ্টের সেবা কাজে নিয়োজিত করি। মনে আল্লাহ তাআলা আমার মোনাজাত কবুল করেছেন। ঢাকা আহসানিয়া মিশন আজ দেশে বিদেশে মানুষের কাছে এক সুপরিচিত নাম। মানুষ মানুষের জন্য এই কথাগুলো আমার জীবনে প্রতিফলন চেষ্টা করেছি। মানুষকে ভালোবাসলে, মানুষের কাছে যদি প্রকৃত দরদ থাকে, তাহলে মানুষ তার প্রতিদান দেয়। আল্লাহর রহমতে আর আমার গুরু হযরত খান বাহাদুর আসল রহমতুল্লাহর দোয়ায় আমি যে কাজে যখন হাত দিয়েছি তখন বিফল হয়নি। মানুষ আমাকে ভালোবেসেছে, মানুষ আমাকে বিশ্বাস করেছে। আমার কথায় আর কাজ ফারাক সৃষ্টি কখনো করিনি। গত 40 বছর ধরে আহসানিয়া মিশনের পিছনে সমস্ত ধ্যান ধারণা চিন্তাভাবনা ঘুরপাক খেয়েছে। আমি যখন ক্যান্সার হাসপাতাল নির্মাণের কাজে হাত দেই তখন কত মানুষ কতভাবে যে আমাকে পালন করেছে তার ইয়ত্তা নাই, কিন্তু আমি হতোদ্যম হয়নি। আজ ক্যান্সার হাসপাতাল একটি স্বার্থ প্রতিষ্ঠানে রূপান্তরিত হয়েছে।
আমি আজ অত্যন্ত আনন্দিত গর্বিত ডায়াবেটিস পরিবার আমাকে সম্মান প্রদর্শন করেছে। এই পরিবারটির পিছনে যার অবদান এককভাবে চোখে পড়ে তিনি ডক্টর সবুর খান ভাই। তার উদ্যোগ, তার নব নব সৃষ্টি আর ইনোভেশন আমাকে মুগ্ধ করে। সবুর ভাইয়ের উদ্যম সৃজনশীলতা দেখে আমি সত্যিই মুগ্ধ এবং আপ্লুত। মহান সৃষ্টিকর্তা তাকে আরও পরতার প্রতি এই মহান ব্রতকে আরও গতিশীল ও প্রাণবন্ত রাখার সাহায্য করুন এই দোয়া করি। সবাইকে নিয়ে সব কাজ হয় না, আবার সবাইকে যদি একই ধরনের কাজ করেন তাহলে কাজে বৈচিত্র থাকে না। সবুর ভাই একই সাথে অনেকগুলো কাজ যে অত্যন্ত সফলতার সাথে করে যাচ্ছেন তা সতত চোখে পড়ে না। দোয়া করি মহান সৃষ্টিকর্তা সবুর ভাইকে কাজে বরকত দিন দান করুন। ঢাকা আসানা মিশনের প্রায়োরিটি লিস্টে কতগুলো প্রতিষ্ঠানের কথা উল্লেখ করা যায়, তার মধ্যে পঞ্চগড় শিশু নগরী, উত্তরায় ক্যান্সার হাসপাতাল, পায়ে পায়ে দুস্থ শিশু নির্যাতন মহিলা কেন্দ্র, ড্রপ ইন সেন্টার, দুস্থ শিশুদের জন্য প্রাথমিক শিক্ষা এবং ভিক্ষক পুনর্বাসন কর্মসূচি উল্লেখযোগ্য। আমরা আনন্দের সাথে জানাচ্ছি যে ডায়াবেটিস পরিবারের সঙ্গে মিশনের যৌথ কর্ম সফলকরণের সুযোগে সৃষ্টি হয়েছে। সুরভাই আমাদের সাথে কাজ করার আগ্রহ প্রকাশ করেছেন। আশা করি আগামী জানুয়ারি 2018 সাল থেকে এগুলোর কাজ শুরু হবে। যে কাজগুলি আমরা প্রধানত করতে চাই তার মধ্যে রয়েছে টিচার শ্রেণী কলেজ, আলোকিত বাংলাদেশ, ফোরাম ডেভেলপমেন্ট, আশুলিয়া শিশু নগরী অন্যতম। ভবিষ্যতে এই কোলাবোরেশন আরও বৃদ্ধি হবে আশা করি ইনশাআল্লাহ। পরিশেষে আমাকে সম্মান দেখানোর জন্য ডায়াবেটিস পরিবারের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ কৃতজ্ঞ জানাচ্ছি। দোয়া করছি আল্লাহ যেন আমাদের এই দুইটি প্রতিষ্ঠানকে মানুষের শিক্ষার মতে আরও বৃহত্তর পরিসরে কাজ করার সুযোগ করে দেন। সবুর ভাইকে আবার ধন্যবাদ তার এই আয়োজনের জন্যে আর আমাদের সকলকে ধৈর্য ধরে আমার কথা শোনার জন্যে এবং এখানে উপস্থিত থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। এটি অনেক আনন্দের যে আপনার মুখ থেকেই উচ্চারিত হলো ড্যাফোডিল পরিবারের সাথে আহসানিয়া মিশনের আগামী দিনের সম্পর্কের যে সূত্রপাত হয়েছে, এবং এটি আরও আনন্দের যে প্রতিষ্ঠান প্রধান হিসেবে আপনি একেবারে যে বিষয়গুলো নিয়ে আমরা দিনের পর দিন কাজ করছি রেজা ভাই বা আমরা সবাই মিলে সবই আপনি জানেন, এবং আপনার মুখে উচ্চারিত সবুর ভাই আমাদের চেয়ারম্যান, অনারেবল চেয়ারম্যান, উনি ক্যাম্পাস টিভিতে বসে প্রোগ্রামটা দেখছেন, আমার এই সংসদ ভবনের এখানে জ্যামে আটকে উনি আছেন, তো যে কোনো সময় ঢুকবেন। আমাকে SMS করলেন যে উনি কিন্তু প্রোগ্রাম আসলে দেখছেন, অনুষ্ঠান যা হচ্ছে, এবং আমরা আশা করি কিছুক্ষণের মধ্যেই উনি আমাদের এখানে চলে আসবেন এবং উনার আপনার পুরো বক্তৃতায় আসলে উনি শুনেছেন। আমরা বুঝতেই পারছি যে অনুষ্ঠানের শুরুর দিকটাতে আমরা বিশ্ববিদ্যালয় এবং ড্যাফোডিল পরিবারের পক্ষ থেকে আজকের প্রধান ব্যক্তিকে আমরা শুভেচ্ছা জানিয়েছি। এবার আহসানিয়া মিশন পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা জানানোর সময়। আমি প্রথমেই বিনীত অনুরোধ করতে চাই ডক্টর SM খলিলুর রহমান, জেনারেল সেক্রেটারি ঢাকা আহসানিয়া মিশন। লেডিস এন্ড জেন্টলম্যান, লেটস ওয়েলকাম SM খলিলুর রহমান, জেনারেল সেক্রেটারি। আজকের এই সম্মানিত সম্বর্ধনা অনুষ্ঠানের সম্মানিত যে প্রধান অতিথি এবং সম্বর্ধিত ব্যক্তি, আমাদের লিডার ঢাকা আহসানিয়া মিশনের সভাপতি কাজী রফিকুল আলম এবং ড্যাফোডিল পরিবারের সদস্যবৃন্দ, প্রতিষ্ঠাতা জনাব সবুর সাহেব, ভাইস চ্যান্সেলর, প্রো ভাইস চ্যান্সেলর, এক্স ভাইস চ্যান্সেলর, শিক্ষক শিক্ষার্থী এবং আমার আহসানিয়া মিশনের সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে শুনে গেছে, সব কিছুই শুনছেন যে ওই কাজী রফিকুল আলম এবং কী তার কন্ট্রিবিউশন এবং কী তার আদর্শ। উনি একমাত্র আদর্শ হিসেবে উনি ধরেছেন হযরত খান বাহাদুর আহসানিয়া রহমতুল্লাহ এবং তার সৃষ্টি এই ঢাকা আহসানিয়া মিশন, যেটা 1958 9 ফেব্রুয়ারি প্রতিষ্ঠিত হয়েছিল এবং তার মূল উদ্দেশ্য ছিল স্রষ্টার ইবাদত এবং সৃষ্টির সেবা। একজন মানুষ হিসেবে, একজন মুসলমান হিসেবে এবং যে কোনো জীব হিসেবে এই চারটি অক্ষরের সমন্বয়ে যে একটি শব্দ বা বাক্য স্রষ্টার ইবাদত এবং সৃষ্টির, এটাই হলো আমাদের মূল মন্ত্র। যে আমরা যে সৃষ্টি করছে তাকে আমরা তার সেই ধরনের ইবাদত করব এবং সকল সময় সেবা করব, এবং
সৃষ্টের সেবা। সৃষ্টি বলতে আমরা যেটা বুঝাই শুধু মানুষ না, আমরা সকল জীবকেই আমরা সৃষ্টি হিসেবে স্বীকার করি এবং তাদের সেবায় আমরা নিয়োজিত। আপনারা শুধু দোয়া করবেন যেন যে দোয়াটা আপনারাও করেছেন আমরাও করি, মিশন পরিবার সদস্য হিসেবে তার দীর্ঘায়ু কামনা করবেন, এবং আমরা যে নতুন নতুন কর্মসূচিগুলো নিচ্ছি সেটা ব্যতিক্রমধর্মী, যেটা আমি এক্সিকিউটিভ কমিটি নির্বাহী কমিটির দীর্ঘদিন সদস্য ছিলাম, সম্প্রতি মাত্র 12 তারিখে আমি এই জেনারেল সেক্রেটারির দায়িত্ব নিয়েছি। আপনারা বিশ্বাস করবেন না, আমরা চিলড্রেন সিটি নামক যে সিটিটা করছে, আপনারা এসএস শিশু পল্লী শুনছেন, অনেক পল্লী শুনছেন, আমাদের চিলড্রেন সিটিটা কিন্তু ব্যতিক্রমধর্মী। আমরা 10টি স্থানে প্রায় 10,000 শিশুর আমরা সংস্থান করার জন্য প্রকল্প নিয়েছি। শুরুতে আমরা পঞ্চগড়ে 1,000 টার্গেট নিয়েছি, এখন প্রায় 500 ছাত্র আছে, মানে চিলড্রেন আছে। এবং এই চিলড্রেন কারা, আমি একটা সাইডে শুধু ব্যাখ্যা করছি, এই চিলড্রেন হলো সদরঘাটে লঞ্চঘাটে যে ছেলেপিলেগুলো লাফাই এই লঞ্চ থেকে ওই লঞ্চে যায়, মানুষের পকেট মারে, রাত্রে ওখানে শুয়ে থাকে, এই ছেলেরা তারা যারা রেল স্টেশনে ঘুমায় এবং মানুষের পকেট মার থেকে শুরু করে সর্ব কাজ করে, যারা কারণ বাজারে টোকাই হিসেবে থাকে এবং বিভিন্ন অপকর্মে লিপ্ত, এই ধরনের ছেলেপিলেদের আমরা কনভিন্স করে আমরা নিয়ে গেছি এবং তাদের এখন লেখাপড়া শেখাচ্ছি এবং তারা এখন উন্নত জীবনের প্রত্যাশী। এবং এটা আপনাদের অনুরোধ থাকলে আপনারা এগুলো কার্যক্রম আমাদেরকে একটু দেখবেন। এবং এছাড়াও যেটা আমরা উল্লেখ করিনি, আমরা কিন্তু মাদকাসক্ত নিরাময় করার জন্য প্রচুর কার্যক্রম করছি এবং বাংলাদেশ সরকার সহ বিভিন্ন পুরস্কার আমরা পাচ্ছি। আমি শুধু এইটুকু হাইলাইট করে আবারও ড্যাফোডিল পরিবারকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আসেন মিশনের তরফ থেকে, যে আমাদের প্রাণপুরুষ কাজী রফিকুল আলমকে আপনারা সম্বর্ধিত করছেন এবং আগামীতে আমরা জয়েন্টলি পথ চলব সেই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। অনেক অনেক ধন্যবাদ জনাব এস এম খলিলুর রহমান আপনাকে। এবার আমি অনুরোধ জানাবো ডক্টর কাজী শরীফুল আলম, ট্রেজারার আহসানউল্লাহ ইউনিভার্সিটি অফ সায়েন্স অ্যান্ড টেকনোলজি। লেডিস অ্যান্ড জেন্টলম্যান, লেটস ওয়েলকাম ডক্টর কাজী শরীফুল আলম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমন্ত্রিত উপবিষ্ট আজকে যাকে সম্বোধন দেওয়া হচ্ছে, ঢাকা আসানিয়া মিশনের প্রাণপুরুষ, যার জন্যই আসানিয়া মিশন আজকে একটা নির্দিষ্ট হাইটে পৌঁছেছে। সামনে উপবিষ্ট ড্যাফোডিল ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলার, প্রাক্তন ভাইস চ্যান্সেলার, প্রো ভাইস চ্যান্সেলার, ট্রেজারার, শিক্ষক মণ্ডলী এবং ছাত্রছাত্রী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। এখানে কাজী রফিকুল আলম সম্বন্ধে অনেক কথা বলা হলো, আহসানিয়া মিশন সম্বন্ধে অনেক কথা বলা হলো, বলার আর তেমন কিছু বাকি নাই। আমি আরেকটা দিক বলার চেষ্টা করছি। এখানে বারবার বলা হচ্ছে খান বাহাদুর আহসানউল্লাহ কর্তৃক প্রতিষ্ঠিত, সেই আহসানউল্লাহ ব্যক্তিটাকে আমরা এর আগে জেনেছি, জানি যে এখন যেটা বুয়েট, এটা একসময় আহসানউল্লাহ ইঞ্জিনিয়ারিং কলেজ ছিল, তারও আগে ছিল আহসানউল্লাহ ইঞ্জিনিয়ারিং স্কুল, তারও আগে ছিল সার্ভে স্কুল ইত্যাদি। সেই আহসানউল্লাহ ঢাকার নবাব পরিবারের সদস্য ছিলেন। এই আহসানউল্লাহ সাহেবের নামে আরও কৃতি স্থাপনা আছে, তার মধ্যে একটা হচ্ছে আহসান মঞ্জিল, তার সন্তান ছিলেন সলিমুল্লাহ সাহেব, যার নামে ঢাকা ইউনিভার্সিটিতে সলিমুল্লাহ মুসলিম হল, এসএম হল ইত্যাদি আছে। কিন্তু ঢাকা আহসানিয়া মিশনের যে আহসানউল্লাহ বা আহসানউল্লাহ ইউনিভার্সিটির যে আহসানউল্লাহ, তিনি কিন্তু ঢাকার নবাব পরিবারের লোক নন। যেহেতু বুয়েটের আগের নাম আহসানউল্লাহ ইউনিভার্সিটি, সেই জন্য আমাদের আহসানউল্লাহ ইউনিভার্সিটিকে অনেকে একই পরিবারভুক্ত বা একই নামের মালিকের লোক মনে করে, কিন্তু খান বাহাদুর আহসানউল্লাহ খাজা আহসানউল্লাহ নন। তিনি সাতক্ষীরা, সেই সময় ছিল খুলনা জেলা, পরবর্তীকালে সাতক্ষীরা জেলার নলতা গ্রামে তার জন্ম 1872 সালে। তিনি ইংরেজি শিক্ষায় শিক্ষিত হন এবং কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে দর্শনশাস্ত্রে এমএ ডিগ্রি লাভ করেন। এরপরে চাকরি জীবন শুরু করেন রাজশাহী কলেজিয়েট স্কুলের সুপার নিউমেরিটি শিক্ষক হিসেবে। পরবর্তীকালে শিক্ষা
ইন্সপেক্টিং ডিপার্টমেন্টে যান, তিনি স্কুল সাব ইন্সপেক্টর, ইন্সপেক্টর ইত্যাদি হতে হতে শিক্ষা বিভাগের সর্বোচ্চ পর্যায়ে উন্নীত হন, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অফ পাবলিক ইনস্ট্রাকশন, যেটা মানে ADPI আমরা এখন সংক্ষেপে বলি, সেখানে যান এবং সরকারি চাকরি করেন 1929 সাল পর্যন্ত, তারপরে রিটায়ার করেন। তিনি যখন ওই পদে যান, তার আগে কোনো ভারতীয়, শুধু মুসলমান না, কোনো ভারতীয় ওই পদে অধিষ্ঠিত হয়নি। এবং উনি যখন 1929 সালে সেই চাকরির থেকে রিটায়ার করেন, তখনও একজন ইংরেজকে সেই দায়িত্ব দিয়ে আসলেন, কোনো ভারতীয় ওই দায়িত্ব নেওয়ার মতো তখন উপযুক্ত হয়নি। সেই উচ্চশিক্ষিত উচ্চ চাকরি করা লোক, তিনি কিন্তু আল্লাহর পথের একজন পথিক ছিলেন সবসময়। তার চাকরি জীবনে তিনি অনেক রিফর্ম করেছেন, শিক্ষাক্ষেত্রে যেহেতু চাকরি করেছেন, শিক্ষাক্ষেত্রে তিনি বহু স্কুল, কলেজ, হোস্টেল, মাদ্রাসা ইত্যাদি তার সারা জীবন ধরে প্রতিষ্ঠা করে গেছেন। তার বড় রিফর্মের মধ্যে দু একটা বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে তিনি কোন লেভেলের চিন্তাবিদ ছিলেন। তিনি সেই সময় পরীক্ষার খাতায় নাম লিখতে হতো, এবং মুসলমানের নাম লেখা দেখলে নন মুসলিম শিক্ষকরা নাম্বার দিতেন না, অনেক সময় ফেল করাই দিতেন, যে এত কিছুই লেখে দিকে, খাতা পড়ে লাভ নেই। উনি এটা বুঝতে পারলেন এবং দেন দরবার শুরু করলেন, এবং ইংরেজকে কনভিন্স করতে পারলেন যে নাম লেখার পরিবর্তে রোল নাম্বার লেখার প্রথা চালু করা হোক। এই প্রথা চালু করার সাথে সাথে দেখা গেল যে মুসলমান ছেলেরা ভালো ভালো রেজাল্ট করছে, ফার্স্ট ক্লাস পাচ্ছে। এটা এখন হয়তো খুব ছোট কথা এটা, কিন্তু তার সময় এইটাকে তৈরি করা, এই লেভেলে আনা, এটা একটা বিরাট বিপ্লব। ঢাকা ইউনিভার্সিটি যখন প্রতিষ্ঠা করার সরকারি সিদ্ধান্ত হলো ব্রিটিশ গভর্নমেন্টের, তখন যাচাই বাছাই করার জন্য প্রস্তাবটা কলকাতা বিশ্ববিদ্যালয়ের হাতে ছেড়ে দিল। কলকাতা বিশ্ববিদ্যালয়ে তখন সবাই হিন্দু, কিছু মনে করবেন না যদি এখানে নন মুসলিম কেউ থাকেন, কিন্তু আমি বলছি বাস্তব ঘটনাগুলো বলছি। তারা প্রবল আপত্তি করলো যে ঢাকায় বিশ্ববিদ্যালয় দেওয়া যাবে না, তাহলে শিক্ষা ধ্বংস হয়ে যাবে। সেখানে তিনি ADPI হিসেবে ইংরেজ গভর্নমেন্ট একমাত্র মুসলমান হিসেবে আহসানউল্লাহ সাহেবকে নমিনেট করলো ওই কমিটিতে। সব করা হয়ে গেল, ফাইনাল মিটিংয়ের দিন ইংরেজ মানে কলকাতা বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষকরা বাধা দিল যে না, এটা হবে না, এটা হতে দেওয়া যায় না। খান বাহাদুর আহসানউল্লাহ নোট অফ ডিসেন্ট দিলেন সরকারের কাছে, সিদ্ধান্ত এবং নোট অফ ডিসেন্ট সহকারে পেশ করা হলো। সরকার দেখলো যে নোট অফ ডিসেন্টে যেসব পয়েন্ট তিনি লিখেছেন এইগুলো সঠিক, বলে 1921 সালে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় পেলাম। ঢাকা বিশ্ববিদ্যালয় হয়তো ঢাকা বিশ্ববিদ্যালয় হতো, কিন্তু 21 সালে হতো না হয়তো, এই বাধার কারণে হয়তো আরও বহুকাল পিছায় যেত। তো এই যে জিনিসগুলো, এবং আমরা এখন যেটা বলি যে রবীন্দ্রনাথ নিয়ে আমরা অনেকেই অনেক কথাই বলি, এই রবীন্দ্রনাথও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরোধিতা করেছিলেন, চাননি যে এই এলাকার লোকেরা শিক্ষিত হোক। আমরা 1952 সালে ভাষা আন্দোলনের কথা বলি, বাংলা ভাষার আন্দোলনের কথা, ১৯০৫ সালে প্রথম বাংলায় বই লেখেন খান বাহাদুর আহসানউল্লাহ। তিনি তখন থেকেই বলেছিলেন যে বাংলা ভাষায় না চর্চা করলে এদেশের লোকেরা ইংরেজি বুঝবেন না। তিনি যে ইংরেজি জানতেন না তা নয়, ইংরেজের সাথে চাকরি করেছেন, কিন্তু তার তিনি প্রায় 80টার উপরে বই লিখেছেন, দুটো বই মাত্র তিনি ইংরেজিতে লিখেছেন, বাকিগুলো সবই বাংলাতে লিখেছেন। আমি শুরুতে বলেছি তিনি ফিলোসফিতে মাস্টার্স করেছেন, কিন্তু তার জীবনের প্রথম বইটা লেখেন তিনি পদার্থবিজ্ঞানের উপরে। তিনি একটা লেখেন পদার্থবিজ্ঞানের উপরে, আর একটা লেখেন ইংরেজিতে বই টিচার্স ম্যানুয়াল, 110 বছর আগের লেখা, 1907 সালে তিনি টিচার্স ম্যানুয়াল লেখেন, যেটা এখনও আমরা সেই তার প্রস্তাবনা বাস্তবায়ন করতে পারিনি। তিনি একজন সুসাহিত্যিক ছিলেন, তার ভ্রমণ কাহিনী, ধর্মগ্রন্থ ইত্যাদি বহু বিষয়ে তার লেখা আছে, 80টার উপরে বই আছে, এবং ঢাকা আশ্রয় মিশন সেই বইগুলো একত্রিত করে
রচনা সামগ্রী প্রকাশ করেছে এবং সিঙ্গেল সিঙ্গেল আলাদা আলাদাভাবেও বই প্রকাশ আছে। ঢাকা আসানি মিশনে সবগুলোই আপনারা পাবেন। 1935 সাল তার চাকরির রিটায়ারমেন্টের পরে 1935 সালে তিনি ফিরে আসেন তার নিজ গ্রাম নলতাতে এবং সেখানে এসে তিনি আহসানিয়া মিশন নামে একটা স্থানীয় লোকদেরকে খেদমত করার জন্য একটা প্রতিষ্ঠান প্ল্যাটফর্ম তৈরি করেন। তিনি মটো হিসেবে বলেন স্রষ্টার ইবাদত এবং সৃষ্টের সেবা। ওই যে সৃষ্টি বলতে শুধু মানুষ নয়, পশু পাখি গাছপালা ইত্যাদি সব কিছু সৃষ্টির মধ্যে পড়লো। আল্লাহর ইবাদত করো বলেই তিনি থেমে থাকেননি। তখন থেকেই সমাজে বিভিন্ন কাজ, ধর্মীয় কাজ, সেবামূলক কাজ ইত্যাদি করা শুরু করলেন। তিনি একসময় বললেন যে আমার এই বাড়িটাকে সারা পৃথিবীতে ছড়াই দিতে চাই। তিনি নলতাতে বা সাতক্ষীরাতে বা খুলনাতে ছড়াই দিতে চাই এটা বললেন না, দূরদর্শী ছিলেন। আর সেই জন্যে যে নলতা গ্রাম থেকে সারা পৃথিবীতে ছড়াই দেওয়া যাবে না এই বক্তব্যটাকে উনি করলেন কি, ঢাকায় এসে 1958 সালে ঢাকা আসানিয়া মিশন নামে আর একটা প্রতিষ্ঠান করলেন এবং দুটো প্রতিষ্ঠানকে আলাদা করার এইভাবে হলো যে তিনি নলতার জন্য একটা সোশ্যাল ওয়েলফেয়ার থেকে রেজিস্ট্রেশন নিলেন এবং ঢাকা আসানিয়া মিশন করার পরে 1958 সালে আবার সোশ্যাল ওয়েলফেয়ার থেকে আর একটা সেপারেট রেজিস্ট্রেশন নিলেন। অর্থাৎ দুটো বডিকে তিনি সেপারেট করে দিলেন এবং প্রথম যে কমিটি করলেন সেখানে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, একে শেরেবাংলা, একে ফজলুল হক এরা সব অ্যাডভাইজার হিসেবে সেই কমিটিতে থাকলেন। সেই 1958 সালে যে ঢাকা আসানিয়া মিশন প্রতিষ্ঠা হলো তারই সূত্র ধরে ঢাকা আসানিয়া মিশন এখন এসে দাঁড়িয়েছে এবং আমরা এখন দেখতে পাই যে তিনি একসময় যে ভবিষ্যৎবাণী করেছিলেন যে আমার এই প্রতিষ্ঠানটা বিশ্বকে, আমার বক্তব্য বিশ্বকে ছড়াই দেব, এখন ঢাকা আশ্রয় মিশন সারা বিশ্বে তাদের কর্মকাণ্ড পরিচালিত করছে। সারা পৃথিবীতে আহসানিয়া মিশন চেনে, ঢাকা আশ্রয় মিশন চেনে, ঢাকা আশ্রয় মিশনের কর্মকাণ্ড কত জায়গায় যে বিস্তৃত সেটা কোনো একজন হয়তো এটা সব গুছাই বলতে পারবে না। ওই যে পঞ্চগড়ের শিশু পল্লীর কথা বলা হলো, 10,000 শিশুকে নিয়ে 10টা জায়গায় পল্লী স্থাপন করা হবে, প্রত্যেক পল্লীতে 1,000 করে শিশু থাকবে এবং এই শিশুরা কারা, এরা পথ শিশু, শুধু এতিম না, পথ শিশু, রাস্তায় ঘুরে বেড়াতো, বব ঘুরেছিল, তাদেরকে ওখান থেকে নিয়ে যে তাদের লেখাপড়া শেখানো হচ্ছে, সেখানে 6 থেকে 16 বছর বা 18 বছর পর্যন্ত তাদেরকে রাখা হবে এবং তারপরে তাদেরকে কর্মসংস্থান দিয়ে বিদায় করা হবে। এরকম কত আছে, মিরপুরে একটা আছে, এই রাস্তাঘাটে চাকরি এই কাজকর্ম করে বেড়ায় দিনমজুররা, তারা এখানে রাত্রেবেলায় কোথায় থাকবে, তার জন্য রাত্রে ঘুমানোর জায়গা আছে, গোসল করার জায়গা আছে এবং রান্নাবাড়া করে খাওয়ার জন্য গ্যাসের ব্যবস্থা আছে। এক রাত দিন থাকলে মাত্র 2 টাকা করে দিতে হবে টোকেন মানি, 2 টাকায় ঢাকায় থাকা খাওয়াটা নিজের করতে হবে, রান্না করে খেতে পারবে। মাদকের যে এটা ধাপ মরণ থাবা সেখান থেকে বাঁচানোর জন্য গাজীপুরে মাদক শক্ত নিরাময়কে বন্ধ করা হয়েছে, আবার ঢাকায় লালমাটিয়াতে মেয়েদের জন্য আর একটা মাদকাসক্ত নিরাময় কেন্দ্র করা হয়েছে যেখানে শুধু মেয়েরা চিকিৎসা নিবে। এরকম কত জায়গায় আছে। এদের ঢাকা আসানিয়া মিশনের একটা বড় কাজ আসানউল্লাহ ইউনিভার্সিটি অফ সায়েন্স অ্যান্ড টেকনোলজি, যেটা বাংলাদেশে সর্বপ্রথম বেসরকারি ইউনিভার্সিটির স্থায়ী ক্যাম্পাস লাভ করে 2008 সালে এবং 2013 সালে এরা স্থায়ী সনদ লাভ করে। এর আগে কেউ স্থায়ী সনদও পায়নি এবং কেউ স্থায়ী ক্যাম্পাসের মর্যাদাও লাভ করতে পারেনি। এছাড়া আছে আশুলিয়াতে 500 বেডের ক্যান্সার এবং জেনারেল হাসপাতাল, মিরপুরে একটা আছে 14 নম্বরে যেকোনো ক্যান্সার ডিটেকটিং সেন্টার বা হাসপাতাল, এরকম কত প্রজেক্ট আছে। এটা কোনো একজনের পক্ষে এটা বলা সম্ভব না, যারা মিশনে চাকরি করে তারাও যে গুছাই বলতে পারবেন আমার ধারণার বাইরে সেটা। এছাড়া পত্রিকার দিক থেকে আলোকিত বাংলাদেশ বলে একটা পত্রিকা বেরোচ্ছে নিয়মিত ডেইলি, এইভাবে কত প্রকল্প আছে।
আর এই যে যাকে বসা দেখছেন তার মাথাটা যেন একটা ইনোভেশনের কিলবিল করে। কি করা যায়, নতুন যা করেছে তো করেছি, আর কি করা যায়? সবসময় তার চিন্তা যে নতুন কি করা যায়, দেশের সেবা করা যায়, কিন্তু এত করছে নিজে কিছু কিছুই ভোগ করে না। আজকে তাকে সম্বোধন দিচ্ছেন বলে এই কথাগুলো বলছি। আল্লাহ বলেছেন 5টা দিন রোজা রাখা যাবে না বছরে, তাহলে 365 দিনের মধ্যে 5 দিন বাদ দিলে 360 দিন রোজা রাখা যাবে। ইনি সেই ব্যক্তি, আমার মনে হয় 10-15 বছর হয়ে গেল 360 দিন রোজা রাখেন বছরে। যখন থেকে মিশনের দায়িত্ব নিয়েছে, আপনারা শুনেছেন যে ইউনিভার্সিটি গ্রান্টস কমিশনে তিনি চাকরি করতেন, মিশনের পারপাজেই তিনি চাকরি ছেড়ে দিয়েছেন। এটা আমাদের আলী রেজা সাহেব তার পদত্যাগ পত্রের থেকে কোট করে বলে গেলেন, কোট আনকোট করে বলে গেলেন কিছু জায়গায়, তারপরে চলে আসলেন মিশনে এবং মিশন থেকে কোনো পয়সা নেবেন না তিনি, এই নিয়েতেই মিশনে ঢুকলেন। আত্মীয় স্বজনরা জোর করে তাকে বললো যে এভাবে তো সংসার চলবে না, বাচ্চারা ছোটো ছোটো বাচ্চা, তার চেয়ে আর একটা চাকরি দিই। ব্যারিস্টার রফিকুলের নাম শুনেছেন, তিনি নিয়ে যেয়ে তাকে এবি ব্যাংকে ভাইস প্রেসিডেন্ট হিসেবে চাকরি দিয়ে দিলেন এবং কোম্পানির সেক্রেটারি হিসেবে তিনি ওখানে জয়েন করলেন। গাড়ি বাড়ি সবই দিল তাকে। কিছুদিন চাকরি করার পর তার মনে হলো যে মিশনের কাজে মাঝে মাঝে বিদেশে যেতে হয় মিশন বাঁচাতে গেলে, কিন্তু এমডি সাহেব চাকরি থেকে ছুটি দিতে চায় না, ফলে তিনি বললেন যে তাহলে আমার চাকরির দরকার নাই। তিনি রেজিগনেশন লেটার দিয়ে দিলেন, কিন্তু এখনও তিনি মিশন থেকে কোনো পয়সা নেন না তার বেতন হিসেবে, বিনা বেতনে তিনি মিশনের সেবা দিয়ে যাচ্ছেন। এখন আল্লাহর পথে যে থাকবে আল্লাহ তার সহায় হন। আল্লাহ কোনোদিন, তারই বক্তব্য আমি বলছি, আল্লাহ কোনোদিন মানুষের কাছে ঋণী থাকেন না, যার জন্য বলে যে 1 পয়সা ভিক্ষা দিলে আল্লাহ 60-70 পয়সা রিটার্ন দেবেন। তাই ইনি যে কাজটা করছেন স্রষ্টার ইবাদত, স্রষ্টার সৃষ্টের সেবা, এটা আল্লাহরই কাজ, ফলে আল্লাহ তাকে কোনোদিন ঠেকায় রাখেনি, আল্লাহ তাকে পথটা পরিষ্কারই করে দিয়েছে। কিন্তু যে জায়গায় আল্লাহ তাকে আরও পরীক্ষায় ফেলেছেন, পরীক্ষার অভাব নেই, তার 3টা সন্তান, 1999 সালে তার ওয়াইফ মারা যান দুরারোগ্য ক্যান্সার ব্যাধিতে, তিনি আর বিয়ে শাদী করেননি, কারণ বিয়ে শাদী করলে মিশনকে দেখা যাবে না, মিশনের জন্যে এইভাবে ত্যাগ স্বীকার করেছেন তিনি। ত্যাগ না করলে মহামানব হওয়া যায় না, যে কোনোভাবেই ত্যাগ স্বীকার করতে হবে, নিজের স্বার্থে কাজ করলে মহামানব হওয়া যায় না। আজকে আপনারা সম্বোধনা দিচ্ছেন, আমরা অনেককেই অনেক সময় সম্বোধনা দিই, বাধ্য হয়ে দিই, অনেক মন্ত্রীকে, অনেক এমপিকে, অনেক নেতাকে সম্বোধনা দিই, কিন্তু পিছন থেকে গাল দিই, মনের থেকে কতটুকু দিই, কিন্তু যে ব্যক্তিকে আপনাকে সম্বোধনা দিলেন তিনি সম্বোধনার জন্য লালায়িত না, তিনি কর্মবিশ্বাসী। এই যে কর্মবিশ্বাসী, কিন্তু দুনিয়া থেকে তিনি কিছু পেতে চান না, খুব সাধারণ জীবন লিড করেন, আমরা তার কাছে কখনোই পেরে উঠব না। তিনি যেভাবে লিড করেন জীবনটা, যেভাবে চলেন, আমরা তার ধার পাশ দিয়ে হাঁটতে পারবো না, কিন্তু আল্লাহ তাকে প্রতিদান দিচ্ছেন। তিনি তার নিজের বক্তব্যে বলে গেলেন, যে কাজটা আমি হাত দিই সেটা সফলতা পাই। মিশন ঢাকা আসেনি মিশন, মিশন বলতে আমি সবসময় ঢাকা আসেনি মিশনই বলছি, ঢাকা আসেনি মিশন এখনো পর্যন্ত ফেলিওর প্রজেক্ট নাই, যে কয়টা প্রজেক্টে হাত দিয়েছে প্রত্যেকটাই সফল হয়েছে।
তবে মাঝে মাঝে রাজনৈতিক ইন্টারফেরেন্সে অনেক প্রজেক্ট আগাতে পারে না, থামাই দিতে হয়। যাই হোক, আপনারা আমাকে এখানে বক্তব্য দেওয়ার সুযোগ দিলেন, আমি অনেক কথা বলা আছে, এন্ডলেস কথাবার্তা। ওই যে একজন বললেন এখানে যে একদিন দুই দিন বললেও তার সম্বন্ধে শেষ হবে না, আসলেই তাই। আমি কতটুকুই বা বলতে পারলাম, কতটুকুই বা জানি, কিন্তু যেটুকু জানি তার হয়তো কিছুটা বললাম, কিছুটা হয়তো ভুলেও গেলাম বলতে, যে আরও কিছু হয়তো বলার ছিল, হয়তো নিচে সামনে যেখানে যখন বসবো তখন মনে হবে যে আরে ওই ওই পয়েন্টটা তো বলা হলো না। তা যাই হোক, যেটুকু বলতে পারলাম, আমার তো নিজেকে ভালোই লাগলো, অনার্ড ফিল করছি যে এরকম একটা মহতী অনুষ্ঠানে দুটো কথা আপনাদেরকে শোনাতে পারলাম, এবং এমন একজন ব্যক্তির নিয়ে শোনাতে পারলাম যিনি এগুলোর দাবিদার। জোর করে তাকে এই সম্বোধনা নিয়ে হচ্ছে না, মানে তিনি নিজে চাঁদনি হয়তো, কিন্তু এই ধরনের অনুষ্ঠানে আরও আয়োজন করা যেতে পারে বলে আমি বিশ্বাস করি। যাই হোক, আমার বক্তব্য আর দীর্ঘায়িত করছি না, অনেক বলে ফেলেছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর যাকে আজকে সম্বোধনা দিচ্ছি আমরা সবাই মিলে তার দীর্ঘ জীবন আমরা কামনা করি, তার দীর্ঘ আয়ু কামনা করি, সুস্বাস্থ্য কামনা করি, এবং তিনি যেন আমাদেরকে আরও কিছু দিতে পারেন সেই দোয়া করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। অনেক ধন্যবাদ সম্মানিত ট্রেজারার, থ্যাংক ইউ স্যার। এবং ইতিমধ্যেই আমাদের বিশ্ববিদ্যালয়ের বোর্ড অফ ট্রাস্টিজের সম্মানিত চেয়ারম্যান মহোদয় এসেছেন, এবং অনুষ্ঠানে আমাদের এই ভেনুতে পা রেখেই আজকের যিনি সেলিব্রিটি বারবার আপনাকে খুঁজছিলেন, কয়েকবার কথা হয়েছে, এবং আপনি ঠিক সময় মতো এসেছেন। আমি অলরেডি বলেছি যে এই অনুষ্ঠানের প্রতিটি শব্দই আপনি শুনছেন, কারণ আপনি ক্যাম্পাস টিভিতে অনুষ্ঠানটা দেখতে দেখতে আসছিলেন। তো আপনার এই আসার যে গতিটা সেটাকেই ধরে রেখে আপনাকে মঞ্চে ডাকতে চাই। লেডিস অ্যান্ড জেন্টলম্যান, লেটস ওয়েলকাম মিস্টার মোহাম্মদ সবুর খান, চেয়ারম্যান ড্যাফোডিল ফ্যামিলি। সো থ্যাংক ইউ ভেরি মাচ অ্যান্ড থ্যাংকস টু অলমাইটি, বিকজ আমার মনে হয় যে আরেকটু পরে পৌঁছলে হয়তো আমার কাছেও খারাপ লাগতো। এবং থ্যাংক ইউ ভেরি মাচ, আমার মনে হয় ট্রেজারার মহোদয়ের বক্তব্য থেকে আমি নিজেও কিন্তু ক্যাম্পাস টিভির বদৌলতে আহসানিয়া মিশনের আসলে এইভাবেই কিন্তু আসলে ইতিহাসটা আমরা অনেকেই জানি না, যে আলটিমেটলি আপনি যে কথাগুলো একটু আগেই বললেন যে আসলে রোল নাম্বার প্রবর্তন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা, বাংলা ভাষা সব কিছুই আমি যেহেতু শুনতে পেলাম এবং একইভাবে জানার সুযোগ হলো, তো আলটিমেটলি আসলে আমার মনে হয় যে এটা অনেকের জন্যই আমার মনে হয় শিক্ষণীয় আজকে যারা, এবং তারাই হয়তো, এবং উই আর লাকি যে হোল প্রোগ্রাম ইজ গোয়িং অন ইন দ্য ক্যাম্পাস টিভি। সো আই এম কোয়াইট শিওর দিস ইট ইজ অলরেডি রেকর্ডেড ইউটিউব, ফেসবুক এবং সবগুলো প্ল্যাটফর্মে যাচ্ছে। সো আমার মনে হয় যে আপনার এই বক্তব্যগুলোও কিন্তু সারা জীবন থাকবে, আমি যেই কথাগুলো বলার জন্য যে এটা আমরা এমনভাবেই চেষ্টা করেছি যাতে এটা আলটিমেটলি কিন্তু সারা জীবনই আপনাদের এই বক্তব্যগুলো কিন্তু থেকে যাবে, কারণ আসলে অনেক সময় কিন্তু রিয়েল ইনফরমেশন পাওয়া কিন্তু আমাদের জন্য খুব দুরূহ হয়ে দাঁড়ায়। তো এনিওয়ে থ্যাংক ইউ ভেরি মাচ আমার মনে হয় রফিক ভাই, এবং থ্যাংক ইউ ফর ইউর গ্রেট কন্ট্রিবিউশন নো ডাউট, এবং হ্যাভিং হার্ডিয়েস্ট কনগ্রেচুলেশন। অ্যান্ড আমি এবং আমরা আসলে যাই হোক, আমি ভিসি স্যারকে ধন্যবাদ দিই, কারণ আমরা একসাথেই ছিলাম, স্যারকে ফোর্স করে আগে পাঠিয়ে দিল, বা স্যারও খুব তাড়াতাড়ি চলে আসতে চেয়েছে যে জ্যামে যাতে আটকে না যায়, কিন্তু ব্যাড লাগিলে আমি মাত্র 15 মিনিট পরে বের হওয়ার পর আমি জ্যামে আটকে গেছিলাম, এবং কোনো উপায় ছিল না, কারণ আমরা আসলে গাজীপুরে আজকে বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটির সাথে আমাদের এটা অলমোস্ট 4 বছর ধরে একটা প্রক্রিয়ার পর আজকে আমাদের একটা অ্যাগ্রিমেন্ট হলো, এবং এটা আসলে শিফট করার কোনো মানে অনেক চেষ্টা করে আমরা পারি নাই। তো যাই হোক, আমি আবারও ধন্যবাদ এবং শুকরিয়া জানাচ্ছি যে আল্লাহর কাছে যে আমরা পৌঁছতে পেরেছি, এবং একইভাবে আমি বলবো যে আসলে নো ডাউট আহসানিয়া মিশন দ্য ওয়ে দে আর কন্ট্রিবিউটিং টু দ্য সোসাইটি, অ্যান্ড উই আর অলসো কমিটেড টু কন্ট্রিবিউট টু দ্য সোসাইটি। অ্যান্ড আই নো দ্যাট আমি অনেকবারই রফিক ভাইকে বলেছি যে উনি যেভাবে মিশে, উনি যেভাবে স্যাক্রিফাইস করছে, যেন আমি কখনই পারবো না, জানি না আমি বা আমার অবস্থান থেকে কখনই সেটা সম্ভব হবে কি না, বাট ডেফিনেটলি উই উইল ট্রাই আওয়ার লেভেল বেস্ট টু ফলো হিম।
because definitely the model he also established, I'm quite sure a lot of you, we are really impressed, because ashole amra onekei kintu boli kintu amra nijera kintu ashole sacrifice korte parina. But Rafiq bhai ashole ami nijeo khub shob abak hoye ektu agei kintu apni apnar boktibe bolechen je ashole 5 din chhara almost 360 din uni roza rakhe, karon jodi ami onar sathe bibhinno forum e mishi jokhon onake boli je cha nen tokhon ami bujhte pari je uni roza thaken. তো যাই হোক, এবং একইভাবে আমি খুব এনজয় করি কোনো প্রোগ্রামে যখন থাকি, রফিক ভাইকে দেখলে আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করি যে নামাজটা মিস হবে না, কারণ রফিক ভাইটিকে চুপচাপ বের হয়ে যায় নামাজটা পড়ার জন্য, আর আমি আস্তে আস্তে ওনার পিছনে বের হয়ে যাই। তো এই জন্য আমরা কিন্তু অনেকবারই আমি ওনার জামাতে নামাজ পড়ার সুযোগ সৌভাগ্য আমার হয়েছে। তো এনিওয়ে আমি আবারও রিপিট করছি যে আসলে রফিক ভাই থেকে আমাদের অনেক কিছু শেখার আছে, এবং আহসানিয়া মিশন থেকে অনেক কিছু শেখার আছে, এবং সেই জন্যই কিন্তু আমরা আমাদের অবস্থান থেকে আমরা নিজেরাই কিন্তু আমরা স্বাচ্ছন্দ্য বোধ করছি যে আমরা নিজেরা একসাথে কাজ করতে চাই, কারণ বিকজ দ্য আলটিমেট ডেস্টিনেশন অ্যান্ড আলটিমেট ইন্টেনশন অফ দ্য আহসানিয়া মিশন অ্যাগেইন টু মেক হ্যাপি টু অল মাইটি, এবং হোয়াট এক্স্যাক্টলি উই আর অলসো ডুইং। আমরা আজকে সবাই কিন্তু ছুটছি জীবন বা জীবনের তাগিদে বা জীবনের প্রয়োজনে, আমরা প্রতিদিনই কিন্তু আসা ছুটছি, কিন্তু আলটিমেটলি আমাদের প্রত্যেকেরই তো ডেস্টিনেশন একটাই মাত্র ডেস্টিনেশন। তো আমি জানি না, যেহেতু অনুষ্ঠানটা আমি প্রথম থেকে পুরোপুরি দেখতে পারি না, যেমন আজকে হয়তো আমরা বলি যে আমরা এই বিশ্ববিদ্যালয়ে সৌভাগ্যবান যে বিশ্ববিদ্যালয়ে একজন অভিভাবক হিসেবে আমরা পেয়েছি প্রফেসর আমিরুল ইসলাম। আজকেই আমরা খবর পেলাম যে উনি অসুস্থ, আমরা আশা করি যে আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। একইভাবে আমরা সৌভাগ্যবান যে আমাদের দ্বিতীয় ভাইস চ্যান্সেলার আমাদের এমিরিটাস প্রফেসর ডক্টর লুথুর রহমান, এবং উনি আলটিমেটলি কী বলো প্রাণের তাগিদে, না প্রাণের তাগিদে বা যেটাই হোক বা দেশের টানে উনি কিন্তু ফোর্স করে ওনার ফ্যামিলি অস্ট্রেলিয়া থাকার জন্য, বা উনি পারে না, উনি ছুটে আসে, দুই দিন হয়তো গিয়ে আবার দেখা করে আবার চলে আসে। তো আমরা সেই জন্য বলবো যে আসলে আমরাও চেষ্টা করেছি যে আমরা এই ড্যাফোডিলে একটা পরিবার গড়ে তোলার জন্য, আমরা সেই জন্যই মনে করেছি যে আসলে দুটি পরিবার আমরা যদি একসাথে কাজ করতে পারি, দুটি পরিবার যদি আমরা আমাদের মূল টার্গেটই হচ্ছে কিন্তু আমাদের টু কন্ট্রিবিউট টু দ্য সোসাইটি, এবং অনেক ক্ষেত্রেই কিন্তু আমি বলেছি যে কর্ম এবং ইন্টেনশনের সাথে আমাদের কিন্তু অনেক কিছু মিল আছে। তো আমি আশা করি যে রফিক ভাইয়ের যোগ্য নেতৃত্বে এবং যেই কন্ট্রিবিউশন বা যে কমিটমেন্ট নিয়ে উনি প্রতিষ্ঠানগুলোকে এগিয়ে নিয়ে আসছেন, আমি আশা করি যে ওনার সাথে যারা যোগ্য নেতৃত্ব, যাদের সাথে ইতিমধ্যে আমাদের পরিচয় হয়েছে বা আমাদের টিমেও কাজ করার সুযোগ হয়েছে এবং আরও সুযোগ হবে, আমরা আশা করি যে দুই পক্ষে আমরা আসলে একটা চমৎকার সমন্বয় করে আমরা এটাকে সামনে এগিয়ে নিয়ে যেতে চাই। তার কারণ হচ্ছে আমরা আবার রিপিট করছি যে আসলে বাংলাদেশে আর্থসামাজিক পরিবর্তনের জন্য কিন্তু আসলে ব্যক্তি উদ্যোগে যে প্রতিষ্ঠানগুলো হয়েছে সেই প্রতিষ্ঠানগুলো কিন্তু সবচেয়ে ব্যাপক সফলতা নিয়ে আসছে। আজকে আমরা চাকরি ক্ষেত্রে যদি বলি, ধর্মীয় মূল্যবোধের কথা যদি বলি, সব কিছুতেই কিন্তু আসলে ব্যক্তিকেন্দ্রিক যে প্রতিষ্ঠানগুলো কিন্তু বাংলাদেশে, যেটাকে আমরা প্রাইভেট সেক্টর বলি, বলতে স্বচ্ছন্দ্য বোধ করি, আসলে প্রাইভেট সেক্টরই কিন্তু একটা বড় কন্ট্রিবিউশন কিন্তু এই সোসাইটিতে করে যাচ্ছে। যেমন আজকে হয়তো আমি যদি বলি যে আজকে আমরা যে ওপেন ইউনিভার্সিটিতে গিয়েছি, সেখানে 1992 সালে কিন্তু ওপেন ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত হয়েছে, এখন 1992 সালে যে টার্গেট বা যে ইন্টেনশন নিয়ে ওপেন ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত হয়েছে তার অনেক কিছু কাছাকাছি তারা যে পৌঁছাতে পারে নাই তা কিন্তু না, কিন্তু তারপরেও বলবো যে আসলে প্রাইভেট সেক্টরের সাথে সমন্বয় করে কাজ করলে কিন্তু আমার মনে হয় যে টোটাল যে লক্ষ্যটা ছিল সেটা পুরোপুরি কিন্তু আসলে মানে কী বলে লক্ষ্যে পৌঁছানো সম্ভব ছিল। তো আমি আশা করি যে আহসানিয়া মিশন তার যে শিক্ষাক্ষেত্রে, এবং যেটা আমরা বিভিন্ন মাধ্যমে জানি যে আসলে পথ শিশুদেরকে নিয়ে স্পেশালি যে কাজগুলো রিসেন্টলি করছে, ক্যান্সার নিয়ে যে কাজগুলো করছে, তা আমি পথ শিশুর ব্যাপারটাকেই বলে আমি হয়তো মনে করি আমি আমার বক্তব্য শেষ করতে চাই যে আসলে আমরাও কিন্তু ব্যক্তিগতভাবে আমরাও রিয়েলাইজ করেছি, কারণ এই বিশ্ববিদ্যালয়ে কিন্তু আমরা লক্ষ্য করেছি এবং আমরা সবাই জানি যেই ছেলেমেয়েগুলো সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং, কারণ আসলে ওই ছেলেমেয়েগুলোই কিন্তু সবচেয়ে বেশি ভালো করে যদি তাদেরকে প্রপার একটু গাইড দেওয়া যায়। এবং আমরা যদি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাকাই, আল্লাহ কি পারত না তার বাবা মাকে জীবিত রাখতে? যেখানে আল্লাহ সবচেয়ে প্রিয় রাসুল, সবচেয়ে প্রিয় বন্ধু, তাকে আল্লাহ কিভাবে তার মৃত্যু, তার জন্মের আগে তার বাবার মৃত্যু, তার জন্মের সাথে সাথে তার মায়ের মৃত্যু, একইভাবে তাকে আরেকজনের বিবি হালিমার ঘরে তাকে মানে দ্যাট ইজ পালিত পুত্র হিসেবে বা তার দুধমা হিসাবে বা বিবি হালিমার ঘরে তাকে আশ্রয় নিতে হয়েছিল, এই সব কিছু মিলে কিন্তু একটা জিনিস বোঝা যাচ্ছে যে তার মানে কি, তার মানে কিন্তু ইটস এ অলসো ইন্ডিকেশন, আল্লাহ পাক তার মানে কিন্তু এখানেও কিন্তু একটা ইন্ডিকেশন দিয়েছে যে আসলে চ্যালেঞ্জিং হিসাবে গড়ে তোলার জন্য বা ওই মানসিকতা নিয়ে গড়ে তোলার জন্য কিন্তু আসলে এই ধরনের ফ্যামিলিগুলোর কিন্তু ভূমিকা সবচেয়ে বেশি। সারা পৃথিবীতেই যদি আমরা দেখি আজকে যারা সমাজ পরিবর্তনের পিছনে কাজ করছেন তারা প্রত্যেকেই কিন্তু আসলে এইভাবে নিগৃহীত ছিল, তাদের প্রত্যেকেরই ইতিহাস যদি আমরা জানি
মেজরিটি, আমি বলবো দুই একজন হয়তো সৌভাগ্যবান, কিন্তু মেজরিটি কিন্তু আসলে খুব নিগৃহীত বা মেজরিটি কিন্তু আসলে ডিপ্রাইভ ফ্যামিলি থেকে কিন্তু রিপ্রেজেন্ট করেছে। সুতরাং সেখানে আহসানিয়া মিশন কাজ করছে, আমি এই কথাটা বলতে চাই এবং এটা বলেই শেষ করতে চাই। কারণ আমরাও আমাদের অবস্থান থেকে কিন্তু মনে করেছি যে আমরা কিছু কন্ট্রিবিউট করতে চাই। কারণ আমরা লক্ষ্য করেছি যে আমাদের বিশ্ববিদ্যালয়ে কিন্তু আমরা 5% বৃত্তি দেই না, যেটা অনেকেই জানে না। আপনারা জানেন যেহেতু আহসানুল্লাহ বা আহসানিয়া মিশনের একটি বিশ্ববিদ্যালয় পরিচালিত হচ্ছে, আমাদের UGC-র কিন্তু রুলস বা গভর্নমেন্টের রুলস হচ্ছে 5%। বাট আমরা কিন্তু কোনো কোনো বছর আমাদের এমনও হয়েছে, আমার মনে হয় লুৎফুর রহমান স্যারের টেনিওরে এমনও হয়েছে যে আমরা 21.5% আমরা কিন্তু স্কলারশিপ প্রোভাইড করেছি। এবং আমরা অলওয়েজ উই আর ভেরি কেয়ারফুল যে আমাদের এই বিশ্ববিদ্যালয়ে কোনো ছাত্রছাত্রী যাতে আসলে আর্থিক দৈন্যতার কারণে কোনো মেরিটোরিয়াল ছেলে ঝরে পড়ুক, এটা আমরা কখনই হতে দেইনি এবং আমরা আশা করি আমরা ভবিষ্যতে হতে দিব না। সেই জন্য আমরা লট অফ প্রিকশন কিন্তু আমরা ইতিমধ্যে এস্টাবলিশ করেছি এবং আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, এর ম্যাক্সিমামই কিন্তু ভেরি প্রুভেন। কারণ আমরা অনেকগুলি প্রক্রিয়া আমরা ইন্টারনালি কিন্তু বিশ্ববিদ্যালয় থেকে আমরা ইতিমধ্যে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছি। ইন্টারনালি আমরা ইউনিভার্সিটির ভিতরে কিছু জব প্রোভাইড করছি, বিভিন্ন রকমভাবে কিন্তু আমরা অনেকগুলো অপরচুনিটি ক্রিয়েট করে যাচ্ছি। তো সেই জন্যই আমি আশা করি যে আপনাদের এই উদ্যোগের সাথেও আমরা চাই যে আমরা হাতে হাত রেখে কাজ করতে চাই এবং আপনাকে আবারও অভিনন্দিত করছি, আবারও আমাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আশা করি যে আপনি আরও বেশি অভিনন্দিত হবেন, আপনার প্রতিষ্ঠান আরও বেশি অভিনন্দিত হবে, আপনার টিম আপনার সাথে নিয়ে আপনার স্বপ্ন বা আপনার প্রতিষ্ঠানের স্বপ্ন বাস্তবায়ন করবে। সবাইকে ধন্যবাদ। অনেক ধন্যবাদ। আপনাকে একটু থাকতে বলছি, আপনার হাত থেকে আমাদের যে সুভেনিরটা আমরা তৈরি করেছি আজকে দেওয়ার জন্য আমি অনারেবল ভাইস চ্যান্সেলর স্যার এবং আমাদের লুৎফুর রহমান স্যারকে বিনীত অনুরোধ করছি, একই সাথে অনুরোধ করছি আমাদের আহসানুল্লাহ ইউনিভার্সিটির সম্মানিত ট্রেজারার এবং আজকে আমাদের এখানে জেনারেল সেক্রেটারি আর ঢাকা আহসানিয়া মিশনের ডক্টর এস এম খলিলুর রহমান আছেন, সবাইকে একটু আসবার জন্যে এবং অনারেবল প্রো ভাইস চ্যান্সেলর স্যারও আছেন। স্যার আপনি চলে আসেন এবং রেজিস্টার স্যার আমাদের ট্রেজারার স্যার সম্ভবত একটু বাইরে আছেন। এই ফাঁকে একটি কথা বলে রাখি, সম্ভবত আমাদের বিশ্ববিদ্যালয়ে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে কজন শিক্ষক হয়েছেন তার মধ্যে সবচেয়ে বেশি শিক্ষক হয়েছেন আপনাদের বিশ্ববিদ্যালয় থেকে। আমি জানি না এখানে কেউ উপস্থিত আছে কি, মানে আমাদের এই বিশ্ববিদ্যালয়ে আমরা তাদেরকেই সবচেয়ে বেশি যোগ্য শিক্ষক হিসেবে পেয়েছি। আচ্ছা আমার একটু ভুল হয়ে গেছে, রফিকুল ইসলাম স্যার, স্যার আপনি একটু আসেন, আপনি তো ওপেনিং ব্যাটসম্যান ছিলেন, আজকের সেলিব্রেশনের শুরু কিন্তু রফিকুল ইসলাম স্যার করেছেন, স্যার একটু চলে আসেন, মোস্ট ইয়াং। সো থ্যাংক ইউ ভেরি মাচ। আমি এই মুহূর্তে অনারেবল ভাইস চ্যান্সেলর স্যারকে অনুরোধ করছি অনুষ্ঠানটিকে সমাপ্তি ঘোষণা করবার জন্য এবং স্যারের কনক্লুডিং রিমার্কস দেওয়ার জন্য। অনারেবল ভাইস চ্যান্সেলর, ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো শুরুতেই আমি মহান আল্লাহ তাআলার শুকরিয়া করতে চাচ্ছি যে আমাদের সবাইকে এই অপরচুনিটি আল্লাহ দিচ্ছেন যাতে আমরা এই সম্বোধন আজকে জানাতে পারি, সেই জন্য আল্লাহর কাছে শুকরিয়া। তো আপনারা সবাই তো যারা আছেন অনেকে জানেন, অনেকে নতুন জিনিস শিখলেন আজকে। তো এই যে স্লোগানটা যে স্রষ্টার ইবাদত আর মানুষের সেবা, সৃষ্টি সেবা, স্রষ্টার ইবাদত আর সৃষ্টি সেবা, তো কাজী রফিকুল ইসলাম সাহেব এই দুইটা কথার লিংক কিন্তু খুঁজে বার করে এটা নিজের জীবনের লক্ষ্য বানিয়েছেন। লিংকটা কী,
আমাদের যে প্রথম রেভেলেশন আসছে প্রথম কথাটা কি ইকরা। তো স্রষ্টার ইবাদত, স্রষ্টা কি বলছেন, ইকরা পড়ো, আর সেটার পিছনে উনি লেগে গেছেন। যাদের অধিকার খুঁজে বার করছেন, যে যারা শিখতে পারছে না তাদের শিক্ষার ব্যবস্থা আজীবন এটা করে আসছেন। তো ওনার সাথে একটা পার্সোনাল লিঙ্ক আছে, আমার বাবা প্রায় ওনার কাছে নিয়ে যেতেন। তো আমার যেটা মনে আছে, আমি সাইডে বসে শুনতাম কথাবার্তা, আমি তো পার্টিসিপেট করতাম না, কিন্তু ওনার রুমে গেলে প্রচুর বই। তো নিজেও পড়াশোনা করেন এবং এইটার মানুষের যারা ডিপ্রাইভড তাদের ব্যবস্থা করা, তো সেটাই জীবনের লক্ষ্য। তো আল্লাহর শুকরিয়া যে আমরা আজকে একসাথে হয়ে এটা আপনাকে সম্বর্ধনা দিতে পেরেছি, এবং সবাই যে আসছেন সবাইকে ধন্যবাদ, অর্গানাইজার্সকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ, থ্যাংক ইউ, অনেক অনেক ধন্যবাদ সবাইকে। এবং অনারেবল ভাইস চ্যান্সেলর স্যার বক্তৃতার বা সমাপনী কথার ভেতর দিয়ে আজকের অনুষ্ঠান শেষ হয়ে গেল, আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। এবং পুরো প্রোগ্রামটি ক্যাম্পাস টিভিতে, ইউটিউবে এবং ফেসবুকে আপলোড করা থাকবে, আপনারা যতটা পারেন শেয়ার করবেন, কারণ ভালো কথা ছড়িয়ে দিয়েই আমাদের দেশটাকে সামনের দিকে নিয়ে এগিয়ে নিয়ে যেতে হবে। ধন্যবাদ সবাইকে।